নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখুন, আজকে আমি আমার স্বামীর প্রচেষ্টায় কি সুন্দর বাগান করেছে। দেখুন, সারা বছর ফসল ধরতে গেলে ভালো মতন সবজি পায়, ফসল ফলায় না কিন্তু সবজি ফলায়। দেখুন কেমন সুন্দর ভেন্ডি হয়েছে, দেখেছেন কি পরিচর্যা করে গাছগুলোর। হ্যাঁ, দেখছেন প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ভেন্ডি এসেছে। হ্যাঁ, কি সুন্দর ভেন্ডি এসেছে, দেখেছেন তো? হ্যাঁ, এই দেখুন ভেন্ডি, এই দেখুন ভেন্ডি, এই দেখুন ভেন্ডি, দেখেছেন গাছের। সারা দিন এই সবজি নিয়ে কাজ করে, এই বাগানেই কাজ করে, নানা রকমের সার তৈরি করে, ফুল ফলায়, ফসল ফলায়, সব কিছু করে। হ্যাঁ, কোনো কিছু ভগবানের আশীর্বাদে দেখুন গাছেও আম আছে। হ্যাঁ, আবার লেবু দেখুন, সারা বছর একটা লেবুর এখন কত দাম, আমার কিনতে হয় না। একটা শেষ হতে হতে আবার একটা ধরে, আবার একটা ধরে। হ্যাঁ, আর সার তৈরি করা, এই করা, খোল দেওয়া, চাল জানেন, চাল পর্যন্ত গুঁড়ো করে দেয়। দেখুন মুসাম্বি, দেখুন, দেখেছেন মুসাম্বি পাক ধরেছে, বেশি বড় হয়নি এবার। একটা তুলেই ফেলি, এই দেখুন। হ্যাঁ, কি সুন্দর হয়েছে, গাছ ভর্তি। দেখুন আবার এই আমড়ার ফুল এসে গেছে, সারা বছর আমরা খাবে। আমড়ার সময় আমরা খাবেই খাবে, আমড়ার ডাল। আতা গাছেও আতা হয়। হ্যাঁ, কি সুন্দর গাছটা হয়েছে, দেখুন দেখুন উঠছে, দেখুন ঝুলছে। হ্যাঁ, উচ্ছে গাছে দেখেছেন তো কি সুন্দর ছাউনি করে দিয়েছে। আমার জামা কাপড় মেলার জায়গা নাই, এখানে ছাউনি, এখানেও উচ্ছে হচ্ছে, সব উচ্ছে হচ্ছে। আরে ভাই বন্ধুরা, কি বলবো, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে না, আমি একটা খুলেছি। কি করবো, এত সবজি রান্না করি। এই যে পাতা দেখছেন, উচ্ছে পাতা, এটা কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে পারেন। আবার এটা বড়া করে, বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে বড়া করে খেলে দারুণ সুন্দর হয়। উচ্ছের দাম এত, উচ্ছে যদি নাই পাই, আমার তো সুগার, আমি উচ্ছে পাতাই খাই, বুঝেছেন তো? এরকম আমি সবজি বাজার করে নিয়ে যাই এখান থেকে। হ্যাঁ, লঙ্কা গাছে কিন্তু লঙ্কা হচ্ছে না, আমি শুকনো লঙ্কা খাচ্ছি, কাঁচা লঙ্কা খাই না। দেখুন আরও গাছ বুনেছে, এই দেখুন ভেন্ডি গাছে এখনও এগুলো ফুল আসছে প্রায়, কিন্তু এখনও ধরেনি, সারি সারি লাগিয়েছে। হ্যাঁ, আবার দেখুন লাউ গাছ তো আছে, লাউ ধরেনি। ঝিঙা হচ্ছে, দেখুন ঝিঙা, ঝিঙা। হ্যাঁ, ঝিঙে দেখুন কি সুন্দর হচ্ছে। আচ্ছা, আপনাকে দেখাচ্ছি আরও। হ্যাঁ, এই দেখুন ঝিঙে, আমরা স্বামী স্ত্রী দুজনে আমাদের ভালোই খাওয়া হয়। হ্যাঁ, ঝিঙে পোস্তর থেকে শুরু করে সব কিছু। আর এই দেখুন পুঁই শাক, ওরে বাবা, লোককে দিয়ে ধুয়ে খেয়েও গাছ আর সারা বছর থাকে ধরতে গেলে। হ্যাঁ, দেখুন কিভাবে ডাল পাতা বেড়েছে, যত্ন যা করে না, আপনাদের বলে বুঝাতে পারবো না। এটা ওনার সংসার, কি করবে, ডিএ নেই, এইভাবেই খেতে হয়। দেখুন এই অসময়ে কুল ধরেছে, কুল। হ্যাঁ, এই দেখুন আরেকটা কুল ধরেছে, অসময়ে কুল। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এখন রাখছি, এই এখন গিয়ে রান্নাবান্না করি। হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকবেন।